হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে বলো তো এটা কি? এটা হলো কুকুর। কুকুর মানে ডগ। কুকুর মানে ডগ। এটা কি বলো তো? এটা হলো বিড়াল। বিড়াল মানে ক্যাট। বিড়াল মানে ক্যাট। এটা কি বলো তো? এটা হলো গরু। গরু মানে কাউ। গরু মানে কাউ। এটা কি বলো তো? এটা হলো ছাগল। ছাগল মানে গট। ছাগল মানে গট। এটা কি বলো তো? এটা হলো ভেড়া। ভেড়া মানে শিপ। ভেড়া মানে শিপ। এটা কি বলো তো? এটা হলো ঘোড়া। ঘোড়া মানে হর্স। ঘোড়া মানে হর্স। এটা কি বলো তো? এটা হলো হাতি। হাতি মানে এলিফেন্ট। হাতি মানে এলিফেন্ট। এটা কি বলো তো? এটা হলো খরগোশ। খরগোশ মানে র্যাবিট। খরগোশ মানে র্যাবিট। এটা কি? এটা হলো তোতা পাখি। তোতা পাখি মানে প্যারট। তোতা পাখি মানে প্যারট। এটা কি বলো তো? এটা হলো উট। উট মানে ক্যামেল। উট মানে ক্যামেল। এটা কি বলো তো? এটা হলো শূকর। শূকর মানে পিগ। শূকর মানে পিগ। এটা কি বলো তো? এটা হলো হাঁস। হাঁস মানে ডাক। হাঁস মানে ডাক। এটা কি বলো তো? এটা হলো ষাঁড়। ষাঁড় মানে অক্স। ষাঁড় মানে অক্স। এটা কি বলো তো? এটা হলো বানর। বানর মানে মাংকি। বানর মানে মাংকি। এটা কি বলো তো? এটা হলো কচ্ছপ। কচ্ছপ মানে টাটেল। কচ্ছপ মানে টাটেল। এটা কি বলো তো? এটা হলো পায়রা। পায়রা মানে পিগন। পায়রা মানে পিগন। এটা কি বলো তো? এটা হলো ইঁদুর। ইঁদুর মানে মাউস। ইঁদুর মানে মাউস। এটা কি বলো তো? এটা হলো মুরগি। মুরগির ইংলিশ হেন। মুরগি ইংলিশ হেন। এটা কি বলো তো? এটা হলো মাছ। মাছ ইংলিশ ফিশ। মাছ ইংলিশ ফিশ। এটা কি? এটা হলো হ্যামস্টার। হ্যামস্টার মানে হ্যামস্টার। হ্যামস্টার মানে হ্যামস্টার। তো ছোট্ট সোনামুড়িরা, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।